হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি কতগুলো টয় অ্যান্ড ভেহিকেলস। আমার সামনে দেখতে পাচ্ছ কতগুলো ভেহিকেলস আছে। তো তোমাদের সাথে একে একে প্রত্যেকটা ভেহিকেলসের সাথে আমি ইন্ট্রোডিউস করে দেব। তো চলো বন্ধুরা, সর্বপ্রথম তোমাদেরকে আমি দেখাবো একটি ধনুক। বন্ধুরা, এটি হলো এক তীর। এটি দিয়ে যার যার নিশানায় লক্ষ্য স্থাপন করে। এটি হলো মেইন ধনুক। এভাবে ঢুকিয়ে এটাকে লোড দিতে হয়। সর্বপ্রথম দেখো বন্ধুরা, দেখো, ওয়াও! আবার মেরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ওয়াও, খুবই সুন্দর। আমি ভিকেলসটিকে রেখে দিচ্ছি নিচে। এরপরে তোমাদেরকে আমি দেখাবো একটি ছুরি। ওয়াও! ব্ল্যাক অ্যান্ড সিলভার কালারের একটি দারুণ ছুরি, খুবই ধারালো একটি স্পেশাল ছুরি। এটাকে আমরা রেখে দেই। এরপরে তোমাদেরকে দেখাবো বন্ধুরা একটি ওয়াকি টকি, খুবই সুন্দর কালারফুল একটি ওয়াকি টকি। ওয়াও! কালো কালারের একটি সুন্দর ওয়াকি টকি। এরপরে তোমাদেরকে দেখাবো আরও একটি ওয়াকি টকি, কালো কালারের একটি ওয়াকি টকি। ফ্রেন্ডস, নেক্সট ভেহিকেলস তোমাদের সামনে আমি নিয়ে আসছি আরও একটি ছুরি, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালারের, খুবই চমৎকার এবং সুন্দর একটি ছুরি। ওয়াও! এটাকেও রেখে দেই। সর্বশেষ এবং সর্বলাস্ট আমাদের সামনে আছে ভেহিকেলস। এটি হলো একটি শর্ট গান। দিস ইজ শর্ট গান। ওয়াও! এটাকে আমরা হাতে নিচ্ছি। খুবই দুর্দান্ত একটি শর্ট গান। ওয়াও! শর্ট গানটি আমি লোড দিয়ে দেব বন্ধুরা। ওয়াও! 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 লোড হয়ে গেছে। ওয়াও! তো বন্ধুরা, একটি হলুদ এবং কালো কালারের একটি শর্ট গান। ওয়াও! ভেরি ডেঞ্জারাস গান। ওয়াও! ওয়াও! দিস ইজ ভেরি কালারফুল অ্যান্ড নাইস কালার। ফ্রেন্ডস, আমরা এই ভেহিকেলসটিকেও নিচে রেখে দিলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড বাই।